হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সবাই দেখবা, ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের এখানে আমাদের গ্রামের, হ্যাঁ আমাদের গ্রামের যে শ্বাস আছে, শ্বাসের জমি আছে, যেখানে ফসল অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওগুলা তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টে বলো, আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছে সবাই বলবা। ধন্যবাদ।